বন্ধুরা আসসালামু আলাইকুম। জিএসএম পয়েন্ট সুজন থেকে আমি আছি আবার আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন রেডমি নোট 10 প্রো ম্যাক্স একটি ফোন আমার হাতে। আমি প্রথমে আপনাদেরকে এটার মডেলটা দেখিয়ে দিচ্ছি। তো এটার সমস্যাটা হচ্ছে কি, এটার সমস্যাটা হচ্ছে প্রথম অবস্থায় এটার সিম চলে গেছিল, কাস্টমার ভাই যেটা আমাকে বললো। তো এখানে দেখতে পাচ্ছেন রেডমি নোট 10 প্রো ম্যাক্স, এই যে দেখুন রেডমি নোট 10 প্রো ম্যাক্স। তো কাস্টমার ভাই প্রথম যেটা সমস্যা ফেস করছিল, এটা আপনার এই যে সিমগুলো চলে গেছিলো, এখন আবার সিমগুলো চলে আসছে কিন্তু সাউন্ড হঠাৎ চলে যায়, হঠাৎ আসে হঠাৎ আসে না। এবং কি ক্যামেরা, পিছনের ক্যামেরা ঠিক আছে কিন্তু ফ্রন্ট ক্যামেরা কাজ করে না। এই যে দেখুন, পিছনের ক্যামেরা ঠিক আছে কিন্তু সামনের ক্যামেরা দিচ্ছি, দেখুন কাজ করছে না। হ্যাঁ, তো এটার মূল সমস্যাটাই হচ্ছে এটা, হঠাৎ করে সাউন্ড চলে যাচ্ছে, সাউন্ড থাকে না, তারপর সিমগুলো ছেড়ে দিচ্ছে, সামনের ক্যামেরা আসে না, এই সমস্যাগুলো। তো এই সমস্যাগুলা মূলত হচ্ছে আপনারা সবাই জানেন যে অতিরিক্ত গেমিং খেলার কারণে ফোন হিট হয়ে যায়, অথবা আপডেট করার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যামেরা আসবেই না, হ্যাঁ, ক্যামেরা আসে না। তো এই সমস্যাগুলো মূলত সিপিইউ রিভলভ করলে হয়ে যায়। তো আমরা আজকে এই ফোনটাকে খুলবো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফাটা আছে, এটা আগের ফাটা আছে। তো এখানে এই ফোনটা আমরা খুলে চেষ্টা করব ফোনটা কাজ করার জন্য। তো আমরা প্রথমে ফোনটাকে অফ করে নিচ্ছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমরা খোলার পরে ফোনটাকে আমরা সরাসরি মাইক্রোস্কোপ ক্যামেরাতে চলে যাব। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে চলে আসছি আমাদের মাইক্রোস্কোপ ক্যামেরাতে। তো এখন আমাদের যতটুকু স্পেস প্রয়োজন আমরা ততটুকু স্পেস এখান থেকে কেটে নিচ্ছি, মানে আমাদের টিনটাকে কেটে নিচ্ছি। কারণ আমরা ওভার টিন কাটবো না, কারণ আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু কাটছি, দেখতে পাচ্ছেন। কারণ আমরা সিপিইউটা যেন সুন্দরভাবে উঠাতে পারি, আর যদি আমরা টিনটা হালকাভাবে না কেটে নিই সেক্ষেত্রে আমরা সিপিইউটা এখান থেকে উঠাতে পারবো না। আর এখানে আমরা এই টিনটা কাটার পরে আমাদের সিপিইউটা উঠাইতে খুবই সহজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে টিন কেটে নিয়ে এখানে আমরা এটাকে পরিষ্কার করে দিচ্ছি, হ্যাঁ, মানে ক্লিয়ার করে দিচ্ছি। তো এখন এখানে আমরা ট্যাপ মেরে দিচ্ছি ইউএফএস এর উপর, যেন ওইটার উপর হিট লেগে বলগুলা নষ্ট না হয়ে যায়। কারণ একটা কাজ করতে গিয়ে আরেকটা সমস্যা করে ফেললে তো বুঝতেই পারছেন এটা বিষয়টা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি সিপিইউটাকে হিটিং করে দিচ্ছি, হালকাভাবে হিটিং করে দিচ্ছি। এবং কি এখানে নাইফ নাইফ দিয়ে আমি সিপিইউটা উঠানোর চেষ্টা করছি। তো এখানে আমরা পুরাটা সিপিইউর উপর হিটটাকে আস্তে আস্তে দিচ্ছি এবং কি হালকা পেস্ট দিয়ে দিলাম, দেখুন। তো এখন আমরা এখান থেকে সিপিইউটাকে উঠিয়ে নিব, খুব ধীরে ধীরে আমরা হিট করে দিচ্ছি। আর সমস্ত ফোন ইউজার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের হাতের ফোনগুলো যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে সেই ক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু চিপ রেটে কাজগুলো করে থাকি এবং কি সুন্দরভাবে কাজগুলো করে থাকি। এগুলো আমি এখন পর্যন্ত যত কাজ করেছি এখন পর্যন্ত আমার কোনো কমপ্লেন আসে নাই যে ফোনগুলো ডিস্টার্ব দিছে। আশা করি খুব ভালোভাবে ইউজ করতে পারবেন। তো এখানে দেখুন আমি কিন্তু আমার সিপিইউটা ওঠানোর পর এখান থেকে আমরা এখন ব্ল্যাক পেস্টগুলো রিমুভ করতে হবে, হ্যাঁ। তো এখানে আমি একটা রেজিস্ট্যান্স উঠে গেছে, তো যে কারণে আমি এখানে একটু বসানোর চেষ্টা করছি। তো এখন এটা আমরা যেটা করব যে সোল্ডারিং উইকের মাধ্যমে আমরা এই যে ব্ল্যাক পেস্ট আছে এগুলো রিমুভ করে দিব। প্রাথমিকভাবে প্রথম অবস্থায় আমরা সোল্ডারিং আয়রন দ্বারা শুধু এগুলা ক্লিয়ার করব। এগুলো ক্লিয়ার করার পরে তারপরে আমরা এখানে সোল্ডারিং উইকের মাধ্যমে এগুলা পরিষ্কার করে দিব। তো দেখতে পাচ্ছেন আমরা অলরেডি এখানে যে রেজিস্ট্যান্সটা ছিল এটা বসিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে আমরা হালকাভাবে কটন বার দিয়ে ক্লিয়ার করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে মানে ইয়েগুলো ময়লাগুলো ক্লিয়ার করে দিলাম। দেওয়ার পরে এখানে আবারও পেস্ট দিয়ে আমরা সোল্ডারিং উইকের মাধ্যমে বলগুলো সমান করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা বল সমান করে নিতে হবে, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি। কারণ আমার ফোনগুলো যে ভিডিওগুলা দেখা যাচ্ছে যে ইউজার বাইরেও দেখে এবং কি টেকনিশিয়ান বাইরেও দেখে। তো মূলত টেকনিশিয়ান ভাইদের উদ্দেশ্যে বলছি, ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আর ইউজার ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনাদের শখের ফোনগুলা আজে বাজে জায়গায় যারা কাজ জানে না, হয়তো বা আপনার এলাকায় আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন, যদি ভালো টেকনিশিয়ান থাকে সেক্ষেত্রে ওনাদের কাছ থেকে আপনারা সার্ভিসটা দিতে পারেন, মানে কাজটা করাইতে পারেন। আর যদি ভালো টেকনিশিয়ান না হয় সেক্ষেত্রে রিক্সের মাধ্যমে কাজগুলা না করানোটাই বেটার। আর এই কাজগুলা কিন্তু আমরা উইদাউট ডেড রিক্সে কাজ করে থাকি, মানে কোনো প্রকার রিক্স নেই। আপনি আপনার ফোন রানিং দিবেন, আমরা আপনাকে রানিং ফোন দিব, কোনো প্রকার রিক্স নেই। হ্যাঁ, আমরা কিন্তু ডেড রিক্স নেওয়া ছাড়াই আমরা কাজগুলো করে থাকি। হ্যাঁ, তো এখানে দেখুন আমি কিন্তু আমার সিপিইউ এখানে ক্লিন করে দিচ্ছি, কারণ আমরা কাজ করতে করতে মানে আমাদের একটা এক্সপিরিয়েন্স, মোটামুটি ভালো একটা এক্সপিরিয়েন্স আছে যে আমাদের ফোনগুলা ডিস্টার্ব দিবে না বা আমাদের কাজগুলো করতে গিয়ে কোনো অ্যাক্সিডেন্ট হবে না। তো এখানে দেখুন আমি কিন্তু আমার যে ফোনের সিপিইউটা আছে দেখতে পাচ্ছেন, এখানে ক্লিন করে নিচ্ছি ব্ল্যাক পেস্টগুলো। আর ব্ল্যাক পেস্টগুলা ভালোভাবে ক্লিয়ার করে নিচ্ছি এই কারণে যেন আমরা বল এটার মধ্যে সুন্দরভাবে বল তৈরি করতে পারি। কারণ যখন আমরা ব্ল্যাক পেস্ট যদি থেকে যায় আমাদের সিপিইউর উপর, সেক্ষেত্রে বল তৈরি করতে গেলে আমরা দেখা গেছে ঝামেলা হয়ে যাবে। তো যেই কারণে দেখতে পাচ্ছেন নিট এন্ড ক্লিন করে দিলাম, সিপিইউটা দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার আছে। আমি আবারও এখানে দেখতে পাচ্ছেন রুম পেপার দিয়ে এগুলো পরিষ্কার করে দিচ্ছি। হ্যাঁ, রুম পেপার দিয়ে যত ব্ল্যাক পেস্ট বা ময়লা ছিল এগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো পরিষ্কার করার পর এখন আমরা এটাকে স্টেনসিলের মাধ্যমে এটার বল তৈরি করার চেষ্টা করব, এবং কি বলগুলো সুন্দরভাবে তৈরি করতে হবে, একুরেটভাবে বলগুলো তৈরি করব। তো এখানে আমরা আমাদের স্টেনসিলটা দিয়ে দিচ্ছি, দেখুন এখানে স্টেনসিল দিয়ে দিলাম। তো এখানে দেওয়ার পরে স্টেনসিলটা দেওয়ার পরে আমরা এখানে পিপিটি পেস্ট দিব। আর অনেকে যেটা করে থাকে যে নর্মাল পিপিটি পেস্ট ইউজ করে কাজ করার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে এই প্রবলেমগুলো আবার দেখা দেয়। আর আমরা যে পিপিটি পেস্টটা ইউজ করি এটা খুব ভালো মানের একটা পিপিটি পেস্ট ইউজ করি, যেন কাস্টমার ফোনটা ব্যবহার করে স্যাটিসফাই হয়, পরবর্তীতে যেন কোনো সমস্যা না হয়। তো সেই ক্ষেত্রে আমরা দেখুন আমি কিন্তু ভালো পিপিটি পেস্ট দ্বারা এই বলগুলো তৈরি করে দিচ্ছি দেখতে পাচ্ছেন। এবং কি যেই বলগুলো উঁচা নিচা মনে হচ্ছে ওই বলগুলোকে কেটে সমান করে দিচ্ছি, কারণ সবগুলা বল একত্রিত মানে এক সমান থাকতে হবে। হ্যাঁ, তো দেখুন এখানে কিন্তু আমাদের অলরেডি সিপিইউর কাজ শেষ, মানে আমাদের বল তৈরি করার কাজ শেষ। এখন আমরা আবারও এটাকে হিটিং করে বলগুলাকে মানে সুন্দর করে দিলাম আরও। তো এখন আমরা এটাকে এখানে বসিয়ে দিব, আমাদের মাদারবোর্ডে পেস্ট দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন। এখানে আমরা আমাদের সিপিইউটাকে সুন্দরভাবে বসিয়ে দিব। তো বসানোর ক্ষেত্রেও আমরা আমাদের যেই হট ইয়ার গানটা আছে এটা চতুর্দিকে আমরা মুভ করব, মানে ঘুরিয়ে ঘুরিয়ে হিট করব। আর যখন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে হিট করব তখন কিন্তু দেখা গেছে যে আমাদের সিপিইউর চতুর্পাশে হিটিংটা পড়বে। তো সেই ক্ষেত্রে অটোমেটিকলি সিপিইউটা জায়গায় চলে আসবে, এবং কি আমরা টুইজার দ্বারা হালকাভাবে নেড়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন। তো দেওয়ার পরে এখন আমরা এটা ঠান্ডা হওয়ার জন্য একটু অপেক্ষা করছি। তারপরে এগুলো আমরা উঠিয়ে নিলাম, উঠিয়ে নেওয়ার পরে এটাকে আমরা পরিষ্কার করে দিব আমাদের রুম পেপার এবং কি বুথ ক্লিনার দ্বারা। আমরা এই যে পেস্টগুলো আছে এগুলো দেখতে পাচ্ছেন আমি ক্লিয়ার করে দিচ্ছি। তো দেখুন এখানে আমাদের কাজটা কমপ্লিট। এখন আমরা সরাসরি আমাদের মোবাইল স্ক্রিনে গিয়ে দেখি। বন্ধুরা দেখতে পারলেন আমরা কিন্তু ইতিমধ্যে আমাদের কাজটাকে কমপ্লিট করে নিলাম। তো এখন আমাদের যেটা করতে হবে, আমরা এখানে থার্মাল পেস্ট দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন, কারণ থার্মাল পেস্টের মাধ্যমে আমাদের যেই এখানে যেই হিটটা হবে, আমাদের সিপিইউতে যেই হিট হবে ওই হিটটা থার্মাল পেস্টের মাধ্যমে বাইরে চলে আসবে। হ্যাঁ, তো এখানে আমরা এখানে টিনটাও লাগিয়ে দিচ্ছি। অনেকে যেটা করে এই সিপিইউ রিভল করতে গেলে মানে থার্মাল পেস্ট দেয় না রিভল করার পরে, বা টিনগুলো ঠিকঠাক মতো লাগিয়ে দেয় না, সেক্ষেত্রে কিছুদিন পর আবার এগুলো ডিস্টার্ব করে। তো এখানে আমরা যেভাবে কাজটা করছি আল্লাহর রহমতে আর এটা ডিস্টার্ব করার কোনো চান্স নাই। আর তাছাড়া এখানে আমি দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাগুলো ইনস্টল করে নিচ্ছি। ইনস্টল করার পরে আমরা আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব যে আমাদের ক্যামেরাগুলো কাজ করছে কিনা, প্লাস আমাদের যে সাউন্ড সমস্যা ছিল এগুলো ঠিকঠাক মতো কাজ করছে কিনা। দেখতে পাচ্ছি এমআই লেখা চলে আসছে যখন আমরা চার্জে লাগাইলাম। তো আমরা একটু অপেক্ষা করি, যে আমাদের কিন্তু অলরেডি এখানে চার্জিং হচ্ছে। তো আমরা এখন অন করব।
তো আলহামদুলিল্লাহ আমাদের ফোন কিন্তু অলরেডি এখানে এমআই লেখা চলে আসছে, মানে অন হয়ে গেছে। এখন আমাদের চেক দেওয়ার পালা আমাদের এই যে ইগুলো কাজ করে কিনা, সাউন্ড আসছে কিনা, প্লাস আমাদের যে ইয়েতে সমস্যা ছিল, ক্যামেরাতে সমস্যা ছিল, ক্যামেরা কাজ করছে কিনা এগুলো চেক করব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের ফোনটা কমপ্লিট চালু হয়ে গেল এবং কি টাচ ঠিকঠাক আছে। আর এখন আমরা ক্যামেরা চেক দিব এবং কি সাউন্ড চেক করব। তো আমরা প্রথমে সাউন্ডটা চেক করে নিচ্ছি, তারপর আমরা ক্যামেরাটা দেখিয়ে দিব। আর বাইরের নয়েজ আসছে, আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ বাইরে মাইক চলতেছে, বিভিন্ন অনেক শব্দ আসছে। শুনতে পারলেন এখানে সাউন্ড চলে আসছে। আলহামদুলিল্লাহ আমাদের সাউন্ড চলে আসছে। এখন আমাদের ক্যামেরা চেক দেওয়ার পালা। ফ্রন্ট ক্যামেরা এবং কি ব্যাক ক্যামেরা দুটোটাই, যে ব্যাক ক্যামেরা চলে আসছে আর ফ্রন্ট ক্যামেরাটা দেখি আমরা। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের ফ্রন্ট ক্যামেরাও চলে আসছে। তো ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করতে যাচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।